হ্যালো বন্ধুরা, আজ আমি এসেছি ইন্ডিয়ান মিউজিয়ামেতে। এখানে বিভিন্ন ছোটো বড়ো ডাইনোসরের কঙ্কাল, বিভিন্ন জীবজন্তুর কঙ্কাল দেখতে দেখতে এত বড় জায়গা আমার খিদে পেয়ে গেল। আমি গেলাম এদের মিউজিয়ামেরই ক্যান্টিন এরিয়া, একটা চিকেন মিলের প্লেট আর একটা ফ্রাইড রাইস চিকেন কষার প্লেট নিলাম। তো এটা হলো ফ্রাইড রাইস চিকেন কষার প্লেট। দেখো শুধু ঝোলের কালারটা দেখো, চিকেন কষার টকটকে লাল আর সেই টেস্ট ছাড়ছিল। আর এরপর তো চিকেনটা জাস্ট ছেড়েই গেল, মানে এতটাই নরম আর অসাধারণ খেতে লাগলো ফ্রাইড রাইসের সাথে। এরপর আমি নিয়েছিলাম যেটা প্লেন রাইস আর চিকেন কষা, দুটো প্লেটেই চিকেন কষা ম্যান্ডেটারি, মানে সেম। আর এখানেও চিকেনটা জাস্ট অসাম দিয়েছিল, মানে পুরো নরম ছেড়ে যাচ্ছিলো আর তো দারুণ খেতে বললামই। আর এরপর ছিল একটা আলু আর বাঁধাকপির তরকারি, যেটা জাস্ট অনবদ্য খেতে ছিল। আর একটা ডাল ছিল এই প্লেটে। আর এইখানে নিয়েছিলাম আর একটা প্লেট ফ্রাইড রাইস আর চিলি চিকেনের। আর চিলি চিকেনের মধ্যে একটা আলাদাই একটা লেভেলের মশলা দিয়েছিলো, যার টেস্টটা না জাস্ট সেই লেভেলের খেতে ছিল। আর চিকেনটা তো ছেড়েই যাচ্ছিলো। ভিডিওটা ভালো হলে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে